মর্মে ভারত। এটির আনুমানিক সময়সীমা 10 মিনিট। সৃষ্টির আদি লগ্নে যেমন বৃক্ষ শিশু শুনেছিল অন্ধভূমির গর্ভ থেকে সূর্যের আহ্বান, তেমনি সনাতনী এই বিশ্বকে সর্বমুখী আহ্বান শুনিয়েছিল ভারতবর্ষ। ভারতবর্ষ সেই ভূমি যে পথ দিয়ে বিশ্বপিতা পরিভ্রমণ করেছেন সদানন্দ, সত্যানন্দ, বিশ্বানন্দ তপবন। আমাদের দেশ ভারতবর্ষ সেই ঋষি বালক যার দু চোখের দৃষ্টি স্বপ্নের মতো নীল, যার দু হাতে বড়া ভয়ের মুদ্রা, যার দু পায়ে কালের মন্দিরা, যার ঝিরঝিরে নদীর জলে স্নেহের ঝুমঝুমি, যার প্রতিটা সকাল দপদপে হীরের শুকতারা, যার সনাতনী পথে উপনিষদের কস্তুরী রেণু। ও ভাই খাঁটি, সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি। ও ভাই খাঁটি, সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি। এই দেশেরই মাটি জলে, এই দেশেরই ফুলে ফলে, তৃষ্ণা মেটাই মেটাই ক্ষুধা পিয়ে দুধের বাটি। বিশ্বে সবার ঘুম ভাঙালো ভারত জীবন কাঠি, বিশ্বে সবার ঘুম ভাঙালো ভারত জীবন কাঠি। ও আমার দেশের মাটি, তোমার পরে একাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে একাই মাথা। তোমাকে বিশ্বময়ী, তোমাকে বিশ্বময়ী আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে একাই মাথা। তুমি মিশে চতুর্বিধের সানে, তুমি মিশে প্রাণে মনে। তোমার ওই শ্যামল মানো কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে একাই মাথা। ভারতবর্ষ এমন এক দেশ যার ধমনীতে ত্যাগের মন্ত্র, তিতিক্ষা শিক্ষা। বেদান্তের ভাষা সারা বিশ্বকে শিখিয়েছে ত্যাগেই শান্তি। রাজা হরিশ্চন্দ্র সত্যের জন্য সিংহাসন ত্যাগ করেছেন। মহারাজা শিবাজী স্বাধীনতার জন্য সুখ ত্যাগ করেছেন। সুভাষচন্দ্র স্বাধীন ভারতের জন্য লোভনীয় চাকরি ত্যাগ করেছেন। ভারতবর্ষের যুগপুরুষ স্বামী বিবেকানন্দ সমুদ্র হিমাচলকে শিখিয়েছেন আধ্যাত্মিক ত্যাগ মানে শুধু সংসার ত্যাগ নয়, হৃদয়ের অহংকে ত্যাগ, লোভের বশ্যতাকে ত্যাগ, হিংসার রক্ত চক্ষুকে ত্যাগ। আকাশ ছোঁয়া পাশ্চাত্য সভ্যতা যেদিন ভোগবাদী দর্শনকে অন্ধ হয়ে যাচ্ছিল, সেদিন এই ভারতবর্ষই তাকে শিখিয়েছে অন্ধ জনে দেহ আলো, মৃত জনে প্রাণ। অহংকারের অন্ধকারে জালো ত্যাগের আলো, ত্যাগেই আছে মুক্তির পথ জীবন জোড়া ভালো। অহংকারের অন্ধকারে জালো ত্যাগের আলো, ত্যাগেই আছে মুক্তির পথ জীবন জোড়া ভালো। সুখের স্বপ্নে বিসর্জনে জ্বলুক অগ্নিরূপে, ত্যাগের ঘ্রাণ ছড়িয়ে পড়ুক তোমার সন্ধ্যা ধূপে। আমরা হলাম ভারতবাসী, ভুখা পেটে থাকবো, তবু সত্যি বলছি তোমার জন্য দুমুঠো চাল মাখবো। তবু সত্যি বলছি তোমার জন্য দুমুঠো চাল মাখবো। মানুষ মানুষের সহানুভূতি মানুষ কি পেতে পারে না।
বাণী, বুদ্ধের করুণা, মহাবীরের পথ, বিবেকানন্দের আদর্শ, সমস্ত মিলিয়ে ভারতবর্ষের ধর্মবোধ। বিবেকানন্দের বিবেকবাণী, যে ধর্ম ভুখা মানুষের পেটে খাদ্যের যোগান দিতে পারে না, সেই ধর্মে আমি বিশ্বাস করি না। যেদিন সারা পৃথিবী ধর্মযুদ্ধের আগুনের ছাই গায়ে মেখে হতশ্রী হয়েছিল, সেদিন ভারতবর্ষই শিখিয়েছিল গাহি সাম্যের গান, যেখানে এসে এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে এক হয়ে গেছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান। ভারতবর্ষ একমাত্র দেশ যে পৃথিবীকে জানিয়েছে, শুনিনি মিথ্যা ভাই, হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। ভারতের ধর্ম কাউকে বারণ করে না, ভারতের ধর্ম সবাইকে ধারণ করে। তাই কান পাতলে আজও শোনা যায় উপনিষদের সেই মন্ত্র উচ্চারণ, একং সদ্বিপ্রা বহুধা বদন্তি, একং সদ্বিপ্রা বহুধা বদন্তি, একং সদ্বিপ্রা। ঘরের পাশে আসি নগর বসত করে, মারবে বলে তোমায় তারা আগুন জ্বেলেছে। ঘরের পাশে আসি নগর বসত করে কে, মারবে বলে তোমায় তারা আগুন জ্বেলেছে। যাবেই তারা হারিয়ে যাবে গুণের মতো ভয়, ধর্মপথে হিংসা হলে তুমি আমার বন্ধু নয়, তুমি আমার বন্ধু নয়, তুমি আমার বন্ধু নয়। সাম্রাজ্যের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে ভারত গাইতে পেরেছে শ্রমের গান, ধর্মের সুর। বিবেকের বাণী শিখিয়েছে রাজ্য, ধর্মযোগের সাথে কর্মযোগের কথা শুনতে পাওয়া যায়। সর্বমত্ত পাতাল ভেদ করে আসা সেই সুর, সেই কথা, শ্রী শ্রী গীতার সেই অখণ্ড বিজ্ঞানের মহাজাগ্রত নমস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতুর্ভূ, মাতে সঙ্গোস্ব কর্মণি। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। আমরা চাষ করি আনন্দে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের কোণে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে। আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে। দোলা হে দোলা হে দোলা হে দোলা, আঁকা বাঁকা পথে মোরা কাঁধে নিয়ে ছুটে যায় রাজা মহারাজাদের দোলা হে দোলা। আমাদের জীবনের ঘামে ভেজা শরীরে বিনিময়ে পথে চলে দোলা হে দোলা। হেয়া না হেয়া না হেয়া না হেয়া, হেয়া না হেয়া না হেয়া না হেয়া, হে দোলা হে দোলা হে দোলা। উঁচু ওই পাহাড়ে ধীরে ধীরে উঠে যায়, ভালো করে পায়ে পা মেলা। হঠাৎ তাদের থেকে পিছলে যদি পড়ে, আর তোলা যাবে না তো তোলা। রাজা মহারাজার দোলা, বড় বড় মানুষের দোলা হে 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 দোলা। তাই আমরা সগর্বে বলি, আমি ভারতবাসী,
ভারতবাসী আমার ভাই, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। এই সেই ভারত যার সংবিধান পৃথিবীর বৃহত্তম সংবিধান। এই সেই ভারত যার গীতার বাণী নিয়ে বৈপ্লবিক গবেষণা হয় জার্মানির পার্লামেন্টে। এই সেই ভারত যার চেতনাতীত মনে প্রেমের সুর। এই সেই ভারত যা আবিষ্কার করেছিল শূন্য এবং দশমিক। এই সেই ভারত যার ধ্যান ও অষ্টাঙ্গ যোগের উৎস। এই সেই ভারত যেখানে আছে বিশ্বের সবচেয়ে উঁচু যুদ্ধক্ষেত্র। এই সেই ভারত যেখানকার ডাক ব্যবস্থা বিশ্বের সবচেয়ে বড় ডাক ব্যবস্থা। এই সেই ভারত যার সংবিধানে 22টি সরকারি ভাষা। এই সেই ভারত যা প্রাচীন কাল থেকে নালন্দা এবং তক্ষশিলার উত্তরাধিকারকে বহন করে আসছে। এই সেই ভারত যার আছে পৃথিবীর প্রাচীনতম ধর্মগ্রন্থ ঋগ্বেদ, পৃথিবীর প্রাচীনতম দর্শন উপনিষদ। এই সেই ভারত যা বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের দেশ। এই সেই ভারত যেখানে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ধর্মীয় সমাবেশ কুম্ভ মেলা। এই সেই ভারত যা প্রাচীন আয়ুর্বেদের আতুর ঘর। আর তাই আমাদের ধর্মে ভারত, আমাদের মর্মে ভারত। আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি। আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি। ভালোবাসা করে আসা তোমার অটল জল, শীতল করবে মরুভূমি। ভালোবাসা করে আসা তোমার অটল জল, শীতল করবে মরুভূমি। জলে কেন ডাঙায় আমি ডুবতেও রাজি, জলে কেন ডাঙায় আমি ডুবতেও রাজি আছি, যদি ভাসিয়ে তোলো তুমি। আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি। আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি। আমি তোমারি